মাঘের হাড় কাঁপানো শীতে উজ্জ্বল রোদ যেমন মিষ্টি লাগে, তেমনি ফসলের মাঠে কৃষকের হাল চাষের পিছনে পিছনে ধবল বক, শালিক, পেঁচাগুলো দেখতে আরও ভালো লাগে। শত ব্যস্ততার মাঝেও পাখিদের এই আগমন এবং বাবুই চড়ুইয়ের দুষ্টুমির দৃশ্য এক পলক দেখার লোভ সামলাতে পারেন না পথচারীরা। এই দৃশ্যে যেন প্রশান্তি আসে ক্লান্ত মানুষগুলোর মনে। ঢাকার ধামরাইয়ের রোয়াইল ইউনিয়নের বহুতকুল রোয়াইল সেনাইল গ্রামের আবাদি জমিতে ঝাঁকে ঝাঁকে পাখিদের আগমন আর কলতানে মুখরিত ওই এলাকার ফসলের মাঠ। সকাল থেকেই কৃষকের সাথে পাখিরাও কাজে মনোনিবেশ করে। একদিকে কৃষক হাল চাষে ব্যস্ত, অন্যদিকে পাখিরা ব্যস্ত খাবার সংগ্রহে। এজন্য পাখি আর মানুষের মিলিত প্রচেষ্টায় খাবারের প্রয়োজন মেটানো। সেই সাথে আছে পাখিদের কিচিরমিচির গান। পাখিদের এমন দুষ্টুমিতে একটু অতিষ্ঠ হন না কৃষকরা। উল্টো কেউ যেন পাখিগুলোর কোনো ক্ষতি করতে না পারে সেদিকে নজর রাখেন তারা। পাখি থাকা তো ভালো, সেই ক্ষেত্রে পাখি আছে বিধায় প্রাকৃতিকভাবে যে পোকামাকড় জমিতে কীটনাশকের ব্যবহার করে ধ্বংস করা হয়তো, সেই জায়গা থেকে পাখি এটা নির্মূল করে দেয়। এই জন্যে পাখির সংরক্ষিত করা এবং দেখে রাখা বা আপনার এরা যাতে আরও বেশিভাবে বিচরণ করতে পারে এবং জমিতে বেশি পরিমাণে পড়লে পোকামাকড় আরও বেশি পরিমাণে ধ্বংস করবে। সেক্ষেত্রে কীটনাশক ব্যবহারটা অনেক কমবে। এটা আমাদের জন্য পাখি খুবই উপকারী। আমাদের রয়্যাল ইউনিয়নে বহুতকুল গ্রাম, এখানে বিভিন্ন জায়গা থেকে পাখি আসে। সেই পাখিগুলো আমাদের করে আপনার বিষাক্ত পোকাগুলা খেয়ে ফেলে। এই পাখিগুলো আমাদেরকে সুন্দরভাবে রাখতে হবে। বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন লোকজন এসে এই পাখিগুলাকে মেরে নেয়। দুপুরের ঝলসানো রোদে কৃষকের সাথে পাল্লা দিয়ে ধবল সাদা বকেরা ফসলের মাঠে কাজ করছে। হালের পিছন পিছন ঘুরে কুড়িয়ে নিচ্ছে ফসল নষ্টকারী পোকামাকড়। আর কেউ যদি কাছে যেতে চায় তাহলে শুরু হয় এদিক ওদিক উড়াউড়ি। এভাবে কিছুক্ষণ ছোটাছুটির পর আবারও হৈহুল্লোড় আর চেঁচামেচি করে নিজের জায়গা করে নেয় সেই হালের পিছনেই। যেটা হলো বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা এই পাখিগুলো নিধন করার জন্য চেষ্টা করে আর কি। তো আমরা এ ব্যাপারে মানে পুরোটাই তৎপর আর কি, যে আমরা আমার স্টাফ যদি কোনো খবর পাই, যেখানেই খবর পাই আমরা ওখানে চলে যেয়ে আমরা ওই পাখিগুলো উদ্ধার করার চেষ্টা করি এবং অপমুক্ত করি। পাখি নিধনটা আসলে খুবই খারাপ একটা জিনিস, যে পাখি নিধন বন্ধ হোক এবং আমাদের সর্বাত্মক চেষ্টা থাকবে যেন আমরা এটাকে সম্পূর্ণ বাংলাদেশের একটা অভয়ারণ্য সৃষ্টি করতে পারি আর কি। সরিষার ক্ষেতে উঠছে বাবুই পাখির ঝাঁক। সময় চলে গেলেও রাস্তায় চলন্ত মানুষ গাড়ি থামিয়ে পাখিদের উড়াউড়ির এমন দৃশ্য দেখে যাচ্ছে। পাখিগুলো দল বেঁধে উড়ে বেড়ায়, কি দারুণ লাগে দেখতে। এক জায়গা থেকে অন্য জায়গায়, এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে। আরিফুর রহমান, এশিয়ান টেলিভিশন।